गुड मॉर्निंग फ्रॉम क्वीन ऑफ हिल्स दार्जिलिंग। तुम्हारा जरा हमारे लास्ट एपिसोडगुल्लो देखे ता तो जो एक नर्थ बेंगल राइड कर बेस किछु नर्थ बेंगलर जैगा एक्सप्लोर करार पर हमें दार्जिलिंगे एसे पहुँचेम और दार्जिलिंगे क्योंकि दुदिन स्टे कर और कल के दिन दार्जिलिंग के एक्सप्लोर कर तब बाइके नय गाड़ी को तो खूब सुंदर एक एक्सपिरियन्स गेलो पुरो कल के गाड़ी को नर्मल टूरिस्टर मत ट्रावल करी। तो आज के एकदम बोलते पर ट्रिपे धीरे धीरे शेष पर्यायर दिखे एगोची और आमार पिछने जेटा देखते यटाई दार्जिलिंगेर होटेल होटेल चॉइस होटेल रूम किन्तु खूब सुंदर और सबथेके बड़ो ब्यापार बाइक पार्किंगेर फैसिलिटी आछे एकदम आमादेर होटेलेर पाशेई ग्यारेजेर भेतरे। तो 1500 टाका करे रूम नियेछिलो दुजनेर रूमटाओ किन्तु खूब सुंदर रूम और बाइक पार्किंग तो जेरकम देखालाम एटार लोकेशन होच्छे एकदम महाकाल होटेल थेके एकटू जोदि तोमरा मेलेर दिके एगिये आसो बैंक अफ बड़ोदा आछे तार अपोजिटे ठीक ये होटेलटा। आज के कार्शियंगे दिखे नापते चले तब एक डिफरेंट रूट नेब और बेस किछु जगह एक्सप्लोर करते करते शिलीगुड़ी दिखे नापब। तो चलो तुम्हारे साथ तो बाकी कथा सब शेयर होच्छे एखन अलरेडी 10:15 बेजे गेछे अनेकटा लेट करे आमरा बेरोच्छी आमरा बेरिये गेलाम होटेल थेके देखे नाओ होटेल महाकाल एखान थेके एकटू नीचेर दिके नापलेई आमादेर होटेलटा छिलो माने एकदम बोलते पारो मेलेर तलार दिकटाते ही हमारे होटेल छिल खूब भलो होटेल 1500 टाका छिल ठीक किन्तु ब्रेकफास्ट इनक्लूड छिल और पार्किंग तो देखालाम तो आसले थाकते ही पड़ो तुम्हारा 10:40 बजे ये मुहूर्त हमें चले देखो दार्जिलिंग स्टेशने खूब सुंदर एक टॉय ट्रेनर बगी दिए कैफे करा छिल पिछने। तो ये पूरा हे दार्जिलिंग स्टेशन और हमें एखान घूम स्टेशन दिखे जाखान 5 किलोमीटर मत बाकी घूम स्टेशन और चलो देखा जा सामने को टॉय ट्रेन देखा जाए कि ना चश्माटा एत फग हो जाए तईजे एकटूखानी हमार भाइजार खुले रखते हे तो एकटू साउंड तुम्हारे बेसि आसार आगे थे सरि बोले और देखो ये टॉय ट्रेन देखा जादे पुरानो इंजिन टॉय ट्रेनर एक विसिलो पे गलम। तो चलो एखान घूम स्टेशन दिखे जाने दाड़ाची ना हमें जत दूर सम्भव एन बतासिया लूपर का एस गे हाँ हमें बतासिया लूपर का एस गे यहाँ हे बतासिया लूप तुम्हारे लास्ट एपिसोडे देखिए जैगा एखे आसार पर हमारे एकटाई अफसोस थे गेजे ड्रोन शॉट नीते पारी नी एखे रेलवे ट्रैक देखो इटा किन्तु एखे दुखाना लूप निये घुमे दिखे गेछे बोलते पारो घूम थेके जखन दार्जिलिंग आसछे तखन दुखाना लूप निये दार्जिलिंग दिखे गेछे कारण घूम थेके दार्जिलिंग जो 140 फिटे तफात सेइटाके कवर करार जोन्नो माने एकटु भालोभाबे मेकअप देवार जोन्नो जाते पुरो स्ट्रेट क्लाइम ना हो जाए ताई जोन्नो एटाके किन्तु दुखाना लूप एखाने करानो होयेछे जाते भालोभाबेई टॉय ट्रेनगुलो जातायात करते पारे कोनो असुविधा छाड़ा। चले एसेछि एखन आमरा घूम स्टेशने देखो एखे एक टॉय ट्रेन अलरेडी दाड़ी आछे और आमरा अवश्य एखे दाड़िए तुम्हारे देखाबो किछु जायगा आमार पिछने देखते दुटो रास्ता चले जाच्छे बाँदिके जे रास्ता जाच्छे एटाई किन्तु चले जाच्छे दार्जिलिंग दिके माने जे रास्ता दिए आमरा एसेछि और आमार पिछने जे रास्ता एटा चले जाच्छे मिरिक पशुपति मार्केट बा तोमरा जदि सन्दाकफू जाओ से दिकटा एदिकटा चले जाच्छे और पिछने सोजा रास्ताटाई चले जाच्छे कार्शियंग एर दिके। तो आमरा एखन जेते चलेछि चलो घूम स्टेशनेर भेतरे और ओखानटा तोमादेर देखाच्छि घूम स्टेशन किन्तु आमादेर इंडियार सबथेके उच्चतम रेलवे स्टेशन एटा 7400 फिट ओपरे किन्तु एटा तैरी होयेछे 1881 साले जतदूर सम्भव और देखे नाओ खूब सुंदर एखाने भेतरे म्यूजियमो आछे एकटा और एई रास्ताटाई ठीक तोमादेर जेरकम बोल्लाम मिरिकेर दिके चले जाच्छे ओई जे सामनेर जेटा देखछो ओटा घूम स्टेशनेर म्यूजियम एखाने देखते ही स्टेशन भेतर क्योंकि बेस किस दोकान रही है और देखते ही हमारे बाँदी के मैं पीछन दिक्ट हे घूम मनेश्री जेटा तो यह भेतर पुरो सब स्टीम इंजिनगुलो रखा आर यहाँ हे घूम टिकिट काउंटर देखे नाओ 2558 मीटर ओपरे क्योंकि घूम स्टेशन तैरी होने किस जय राइडर डिटेल्स रही है तुम्हारा देखे नाओ 1500 टाका 1000 टाका ए रकम ही चार्जेस सब थाके और एगुलो होच्छे टाइम 10:00 समय 10:15 घूमे आसे 10:35 बेरोय आबार 10:20 10:40 एरकम ही सब आछे टाइम।
দার্জিলিং ঢোকার দিনকে আমি তোমাদের কথা দিয়েছিলাম যে ঘুম স্টেশনটা ঘুরিয়ে দেখাবো, তো আমি যতটা পারি চেষ্টা করেছি অল্প পরিমাণে হলেও ঘুম স্টেশনটা তোমাদের দেখানোর, আর যেটুকুনি ডিটেলস জানি তোমাদের সাথে শেয়ার করার, আর এখানে যেটুকুনি তোমাদের দেখতে পেলাম সেটুকুনি শেয়ার করার। চলো এবার আমরা এখান থেকে আমরা হিলকাট রোডের দিকে এগোচ্ছি, আমরা রোহিণী রোড ধরবো না, কার্শিয়ং যাবো নি, ওখান থেকে হিলকাট রোড ধরে আমরা যতদূর সম্ভব জায়গাটার নাম পাগলঝোড়া ওয়াটারফল, তো সেটা আগে ভিজিট করবো, নিয়ে অন্যান্য জায়গা তো যাবোই, তো সব তোমার সাথে যেতে যেতে শেয়ার করছি। তো চলো একবার মোটর ব্লগিং সেটআপে দেখা হচ্ছে। 11:35 বাজে আর আমরা ঘুম স্টেশন থেকে বেরোলাম, তোমাদের এই জায়গাটা কেমন লাগলো জানিও, আর দেখতে পাচ্ছ পুরো জায়গাটা কিন্তু মেঘে ঢেকে যাচ্ছে, আমরা এখন কার্শিয়াং সাইডে যাচ্ছি। আর দেখে নাও এই মোড়টাই কিন্তু ওই জোর বাংলা মোড় যতদূর সম্ভব, হ্যাঁ এটাই এই জোর বাংলা মোড় যেটা দিয়ে আমরা এসেছিলাম, আর এখান থেকে আমরা এই সোজা চলে যাচ্ছি কার্শিয়াংয়ের দিকে, পিছনের রাস্তাটাই কিন্তু ঘুমের দিকে যাচ্ছে মানে দার্জিলিংয়ের দিকে। তো যেরকম বলছিলাম তোমাদের, আমরা কার্শিয়াংয়ের পর কিন্তু সবাই বেশিরভাগ রোহিণী রোড দিয়ে শিলিগুড়ির দিকে নামবে, রাস্তাটা একটু তাড়াতাড়ি হয়ে যায় ফাস্ট আছে, আর আমরা নিতে চলেছি হিলকাট রোড, আর হিলকাট রোডের ওপর 3-4 ভিউ পয়েন্ট আছে সেগুলো আমরা কভার করব। তো একটু ওই জন্য আমাদের ঘুরে যেতে হচ্ছে, কিলোমিটারটাও ধরে রাখো প্রায় 7-8 কিলোমিটার মতো বেশি যেতে হচ্ছে, টাইমটাও একটু বেশি লাগবে তাই জন্য, তবে খুব সুন্দর সুন্দর তোমাদের ভিউ দেখাতে পারবো আশা করছি। আর তোমাদের বারবার বলছি এই যে টয় ট্রেনের ট্র্যাকগুলো এগুলো এখন ক্রস করবে একটু মানে ধীরে সুস্থে করবে, কারণ এই বর্ষাকালে কিন্তু প্রচুর স্কিড খায় আর প্রচুর অ্যাক্সিডেন্ট হয় এখানে। আর দেখতে পাচ্ছ কার্শিয়াংয়ের দিকে যাচ্ছি যে খুব সুন্দর রাস্তাটা দেখতে লাগছে, ভিউটা খুব সুন্দর লাগছে। তো চলো তোমাদের যেরকম বলছি এই রাস্তার ভিউ কিন্তু খুব সুন্দর, তো তোমরা একটু মিউজিকের সাথে সাথে এনজয় করে নাও এই রাস্তার কিছু ভিউ। এই মুহূর্তে আমরা ক্রস করছি সোনাদা স্টেশন, আর ঘড়িতে সময় দেখলে 1:48 বাজে, আর এখান থেকে কার্শিয়াং আর 16 কিলোমিটার মতো বাকি আছে। তো এতক্ষণ রাস্তা তো তোমরা দেখলেই খুব সুন্দর রাস্তা, আর বাকি রাস্তাও কিন্তু খুব সুন্দরই আছে, আর কার্শিয়াংয়ে তো তোমরা জানোই একটা হন্টেড জায়গা আছে ডাউনহিলে, তো সেইগুলো সবই তোমাদের সাথে শেয়ার করবো, আর সামনের ভিউটা দেখো পাহাড়ের ওপরে। আর আমি খালি ওয়েট করছি একটু এই ক্রাউডেড প্লেস জায়গাগুলো থেকে একটু বেরোই, নিয়ে তোমাদের একটা সুন্দর ড্রোন শট দেখানোর। 12:35 বেজে গেছে আর আমরা এখনও কার্শিয়াং ঢুকিনি, কার্শিয়াং থেকে 8 কিলোমিটার আগে আছি। তোমরা হয়তো ভাববে যে এতক্ষণ কোথায় টাইমটা গেল, তো তোমাদের জন্য একটুখানি একটা জায়গা খুঁজে একটু ড্রোন শট নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু ওয়েদারটা খারাপ হয়ে যাওয়ায় অনেক তাড়াতাড়ি ড্রোনটা নামিয়ে নিতে হয়েছে। তো তোমাদের এই ড্রোন শটটা কেমন লাগলো কমেন্টে জানাও, তো চলো একটু এনজয় করে নাও ড্রোন শটটা, ততক্ষণ আমরা এগোই কার্শিয়াংয়ের দিকে। চলে এসছি এখন কার্শিয়াং স্টেশনের কাছে, এখানটা দেখো এই যে নিচে নামবো এটাই হচ্ছে কার্শিয়াং স্টেশন। আমাদের এবার এখানে বাঁ দিক নিতে হবে মানে শিলিগুড়ি সাইডে যাওয়ার জন্য, আর ডান দিকটা চলে যাচ্ছে কিন্তু আবার ওই দার্জিলিংয়ের ওই দিকেই, তো আমরা এখান থেকে এখন বাঁ দিক নিয়ে নিচ্ছি। আর এই কার্শিয়াংয়ের স্টেশনের হাইট কিন্তু দেখো লেখা আছে 4864 ফিট, মানে ঘুম আর দার্জিলিং স্টেশন থেকে কিন্তু বেশ অনেকটাই নিচুতে এই স্টেশন। তাও এখান থেকে সামনে গিয়ে আমাদের দুটো রাস্তা চলে যাচ্ছে, একটা রোহিণী রোডের দিকে আর একটা কিন্তু তিনধারিয়ার দিকে। তিনধারিয়ার দিকটাই হচ্ছে আমাদের হিলকাট রোড, আর ওই টয় ট্রেনের যে ট্র্যাকটা দেখতে পাচ্ছ না, এই টয় ট্রেনের ট্র্যাকটা কিন্তু পুরোটাই হিলকাট রোড দিয়েই যায়। তো আমরা এখন এবারে ওই রাস্তাটাই নেব। দেখে নাও তিনধারিয়া 19 কিলোমিটার এখনও, এখান থেকে একবার আমাদের দেখে দিতে হবে কোন রাস্তাটা, যত সময় এই সোজা রাস্তাটা কিন্তু চলে যাচ্ছে রোহিণীর দিকে। তোমাদের যেরকম বলছিলাম এই নিচের রাস্তাটা চলে যাচ্ছে রোহিণী রোড দিয়ে, যেটা দিয়ে বেশিরভাগ সবাই শিলিগুড়ি আপ ডাউন করে, আর আমরা এই বাঁদিকের রাস্তাটা নিয়ে নিচ্ছি হিলকাট রোডের দিকে যাওয়ার জন্য। এই পুরো টয় ট্রেনের ট্র্যাকটা দেখছো পুরো শিলিগুড়ি অবধি কিন্তু এই কাট রোড দিয়েই গেছে, আর আমরা ফার্স্টে চলে যাচ্ছি গিদ্দা পাহাড় ভিউ পয়েন্টের কাছে। তো দেখতে পাচ্ছ এসে গেছি আমরা গিদ্দা ভিউ পয়েন্টে, এটা কার্শিয়াং থেকে কিন্তু 2-3 কিলোমিটার এগোলেই এই রাস্তাটা পাবে, আমরা যেরকম হিলকাট রোডে এসেছি ওই হিলকাট রোডের দিকে এগোলেই এই রাস্তাটা। তো এখান থেকে ওপরে উঠতে হবে, তো চলো ওপরে উঠে বাকি ভিউটা তোমাদের দেখাচ্ছি। আর এখান থেকে দেখো টপ থেকে কি সুন্দর লাগছে এই পুরো ভ্যালিটা, দেখে নাও খুব সুন্দর লাগছে। আর ঠিক আমার এইখানে হচ্ছে
কার্শিয়াং শহর, আর এই পিছনের এই ল্যান্ডস্কেপটা দেখো কি সুন্দর লাগছে। তো এটা আমরা ওই রোহিণী রোডের যে মোড়টা দেখলে, মানে জিরো পয়েন্ট যেটা, যেখান থেকে রোহিণী রোডের দিকে নিচে নেমে যাচ্ছে আর আমরা বাঁদিকে হিলকাট রোডের দিকে এলাম। তো সেখান থেকে 3 কিলোমিটার আসলেই কিন্তু এই রাস্তাটা পড়ছে। আর দেখো এই নিচ দিয়ে যে রাস্তাটা যাচ্ছে এটাও কিন্তু তিনধারিয়া পয়েন্টের দিকে যাচ্ছে। তো এই জায়গাটার ভিউ তোমরা এখান থেকে তো বুঝতে পারবে না, তো এনজয় করো এখানকার কিছু ড্রোন শট। একটা 45 বাজলো আর আমরা এই গিদ্দা ভ্যালি ভিউ পয়েন্ট থেকে বেরোলাম। হয়তো আমি উচ্চারণটা একটু ভুল করছি, তো তার জন্য আগে থেকেই সরি বলে দিচ্ছি। আমার ঠিক উচ্চারণটা বুঝতে পারলাম না, তবে এর আমি কিছু স্পেলিংটা দেখলাম, গিদ্দা ভ্যালি বা গিদ্দা ভ্যালি ভিউ পয়েন্ট। তো এখান থেকে আমরা নেক্সট যাচ্ছি পাগলঝোড়া ওয়াটারফলের কাছে। একটু আগে প্রায় আমরা ওই ওপরের দিকে ছিলাম আর এখন অনেকটা নেবে গেছি, আর এখনও কতটা আজকে নিচে নেবে যাবো ঠিক দাঁড়াও দেখছি। এখান থেকে যদি দেখা যায় একদম ওই সোজা বাঁদিকে হচ্ছে শিলিগুড়ি, দেখা যাচ্ছে পুরো নিচে, পুরো একদম রাস্তার মাঝখান দিয়েই পুরো টয় ট্রেনের লাইন গেছে। আর কি সুন্দর লাগছে দেখো, পুরো ক্লিয়ার ওয়েদার হয়ে গেছে, রোদ উঠে গেছে ভালো মতো। আর এখান থেকে 1.7 কিলোমিটার মতো বাকি হচ্ছে পাগলঝোড়া ওয়াটারফল। আশা করা যাচ্ছে ওয়াটারফলটা এই সময় খুবই ভালো রূপেই থাকবে, কারণ বর্ষাকাল, তো গিয়ে এটা দেখতেই পাবো এখান থেকে। আর অল্প সময় লাগবে বুঝতে পারছো, 1.7 কিলোমিটার যেহেতু। আর তোমাদের যেরকম বলছিলাম দেখো এই রাস্তাটা পুরো আমাদের সারাক্ষণই পাশ দিয়ে টয় ট্রেনের ট্র্যাকটা যাচ্ছে, কিছু কিছু জায়গায় রাস্তার একদম ওপর দিয়েও যাচ্ছে, তো আমাদের একটু সাবধানে চালাতে হচ্ছে। আর রাস্তায় বেশ ভালো ভালো কয়েকটা শার্প টার্নিং আছে। চলে এসেছি পাগলঝোড়া ওয়াটারফলের কাছে, দেখে নাও এটাই ওই ওয়াটারফলটা। আমি ভেবেছিলাম বর্ষাকালে জল আরেকটু বেশি থাকবে হয়তো, কিন্তু সেই তুলনায় কিন্তু খুব বেশি জল নেই, কারণ দেখো বর্ষাকালে অন্যান্য ওয়াটারফলে কিন্তু আরও বেশি জল থাকে। এটা আর কিছু না, আমাদের যে গিদ্দা ভ্যালি ভিউ পয়েন্ট সেখান থেকে 2 কিলোমিটার 3 কিলোমিটার মতো এগিয়ে আমাদের এটা পড়লো। এটা মেন তিনধারি যে আমাদের যে স্পটটা আছে, তিনধারিয়ার ওপর দিয়ে যে যাবো তার মাঝখানেই কিন্তু এটা পড়ছে। আমরা পাগলঝোড়া ওয়াটারফল থেকে বেরিয়ে গেলাম আর এখান থেকে আর 17 কিলোমিটার বাকি হচ্ছে তিনধারিয়া। আর রাস্তার সিনিক বিউটি তো দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে। আর দেখো পাশ দিয়ে টয় ট্রেন যাচ্ছে, উফ কি লাগছে এই জায়গাটা। এটাই আমার দেখা বাকি ছিল বলছিলাম, পেয়েও গেলাম। দেখো একদম আমাদের পাশাপাশি যাচ্ছে এই টয় ট্রেন, উফ। এটাই তোমাদের বলছিলাম যে পেয়ে গেলে কি ভালো হয়, তো পেয়েও গেলাম। 2:20 বাজে আর আমরা এন্টার করে গেছি তিনধারেতে। আর এখান থেকে আর 2 কিলোমিটার এগোলেই তিনধারে ভিউ স্পট আছে, যেখান থেকে খুব সুন্দর এই জায়গাটার একটা ভিউ পাওয়া যায়। তোমাদের যে ভিউ স্পটটার কথা বলছিলাম, ম্যাপে তো দেখাচ্ছিল কিন্তু পার্টিকুলার আমরা এখনও অবধি কোথাও কিন্তু খুঁজে পেলাম না স্পটটা। তবু একটা এই জায়গাটা দেখলাম টার্নিং নেওয়ার সময় একটু ক্লিয়ার আছে ভিউটা, দেখো নিচে পুরো সমান জায়গা দেখা যাচ্ছে। আর আমরা ধীরে ধীরে এখন নামছি এখান থেকে, এখনও শুকনা মোড় 14 কিলোমিটার বাকি, যেখান থেকে আর কি দুটো রাস্তা চলে যায় মিরিক আর কার্শিয়াংয়ের দিকে। তো আমরা এখন ওই দিকে যাচ্ছি, তারপর দার্জিলিং মোড় থেকে কিন্তু আমরা শিলিগুড়িতে নেমে যাচ্ছি। তো আর একটু অল্প রাস্তা আমাদের পাহাড়ে বাকি আছে বুঝতে পারছো, তো এবারের মতো এই সিরিজের পাহাড়ের যাত্রা এখানেই শেষ হতে চলেছে। তো চলো ধীরে ধীরে এগোনো যাক এই বাকি রাস্তাটাও। আরও একবার দেখে নাও ঠিক আমাদের পাশ দিয়ে যাচ্ছে টয় ট্রেন, এই ভিউটা কিন্তু খুব সুন্দর লাগছে। এটা ধীরে ধীরে নিচের দিক দিয়ে যাবে আর আমরা উপরের দিক দিয়ে যাচ্ছি, কি লাগছে জায়গাগুলো, পুরো ফাঁকা ছিল এই টয় ট্রেনটা। এটা আবার সামনে দিয়ে এদিকে আসবে, দেখো এতক্ষণ টয় ট্রেনের বাঁদিকে ছিলাম এখন ডান দিকে চলে এসেছি। আর এইখানে এই ন্যাশনাল হাইওয়ে 55-এর এই রংটনের জায়গাটা একটু অবস্থা খারাপ হয়ে আছে। এই মুহূর্তে আমরা এসে দাঁড়িয়েছি রংটন, এই রংটন স্টেশন সামনে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এই সামনে এটা হচ্ছে রংটন স্টেশন। আর এইমাত্র যে টয় ট্রেনগুলো আমাদের সামনে দেখলে, টয় ট্রেনটা এখানে এসেই দাঁড়ালো রংটন স্টেশনে। আর এবার আমরা এখান থেকে বেরোতে চলেছি,
আমাদের এই রুটটা এসে কিন্তু এই একটা অভিজ্ঞতা হয়ে গেল এই টয় ট্রেনের পাশাপাশি যাওয়া। শুকনা মোড় থেকে আর 2 কিলোমিটার আগে আছে, এই রাস্তার ভিউটা দেখো চমৎকার লাগছে। পুরো একটা জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছি, যতদূর সম্ভব এটা শুকনা ফরেস্ট বা মহানন্দা ফরেস্ট। খুবই সুন্দর লাগছে এই জায়গাটা দেখতে। অনেকদিন পরে এই 6th গিয়ারটা তুললাম, মানে সেই মালবাজারে যখন নেমেছিলাম তখন একটু রাস্তায় 6th গিয়ারটা চালাতে পেরেছিলাম জাস্ট কিছুক্ষণের জন্য। তারপরে আবার তো এই লাভার দিকে ওঠা শুরু হয়ে গেছিলাম গুরুবাথানের রাস্তাটা দিয়ে। যারা ওই ব্লগটা এখনও গিয়ে দেখো, চমৎকার লাগবে তোমাদের। আমরা ঝালং থেকে বেরিয়ে যে লাভা গেছিলাম, আশা করি তোমাদের ওটাও ভালো লাগবে, একবার গিয়ে দেখো যারা দেখোনি। তো এখান থেকে শুকনা মোড় তো চলে এলাম, এবার এখান থেকে আমরা দার্জিলিং মোড়ের দিকে এগোবো। আর এই শুকনা মোড় থেকে কিন্তু মিরিক যাওয়ার রাস্তা আর কার্শিয়াং যাওয়ার রাস্তা দুটো আলাদা হয়ে যায়। তো তোমরা যারা প্রথমবার আসবে আমি সাজেস্ট করব তোমরা মিরিক হয়ে দার্জিলিং উঠবে, তাহলে তোমাদের সুবিধা হবে। দেখে নাও, আমরা এই সোজা চলে যাচ্ছি, এই ডান দিকের রাস্তাটা চলে গেলে কিন্তু মিরিকের দিকে চলে যাচ্ছে। আর এটাই হচ্ছে শুকনা মোড়। তো এবার আমরা আজকে আমাদের দুপুরের লাঞ্চটা খেয়ে নেবো। আর তোমাদের বলা হয়নি, আমরা হোটেলে যে ছিলাম আমাদের কিন্তু ওই 1500 টাকার মধ্যে ব্রেকফাস্ট ইনক্লুড ছিল। সকালে আমরা আলু পরোটা খেয়েই বেরিয়েছিলাম। তো এখান থেকে দার্জিলিং মোড় লেখা আছে 8 কিলোমিটার, বাগডোগরা 21 কিলোমিটার, আর সামনে থেকে বাঁ দিকে চলে গেলে সেবকের দিকে চলে যাচ্ছে, সেটা হচ্ছে 30 কিলোমিটার। 3টে বাজে আর আমরা চলে এসেছি দেখলি শুকনা মোড়ে। আর শুকনা মোড় ক্রস করার পরেই আমাদের খেতে দাঁড়াতে হলো, কারণ সে সকালে ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম, তারপরে আর কিছু খাওয়া হয়নি, হেভি জোর খিদে পেয়ে গেছে। তো শুকনা মোড় ক্রস করার পরেই আমাদের বাঁ হাতে পড়লো এই আহারে আটখানা, এই হোটেলটা একদম দেখে নাও। এটা হচ্ছে শুকনা মোড়ের সাইডটা, এখান থেকে সোজা গিয়ে ডান দিকে কার্শিয়াং সাইডে চলে যাচ্ছে, সোজা গিয়ে পাংখাবাড়ি হয়ে মিরিকের দিকে যাচ্ছে, আর এইদিকে চলে যাচ্ছে দার্জিলিং মোড়ের দিকে। তো আমরা এখানে খেতে দাঁড়িয়ে পড়লাম, আর একটা এসি হোটেল দেখে দাঁড়াতে হলো, কারণ এই নিচে নামার পরে যা গরম লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আজকের ভিডিওটা আমাদের এই ছোটোর ওপরেই ছিল, দেখলেই আমরা দার্জিলিং থেকে বেরিয়ে হিলকাট রোড হয়ে আমরা এই আজকে শিলিগুড়িতে এসে পৌঁছালাম। তো কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা অবশ্যই জানিও, আশা করি ভালো লেগেছে এই ছোটোর ওপর ব্লগটা, কারণ এই হিলকাট রোড কিন্তু চট করে কেউ কভার করে না, সবাই রোহিণী রোড দিয়েই যাওয়া আসা করে। আমরা তাই জন্য একটু ডিফারেন্ট করার চেষ্টা করলাম এই হিলকাট রোড দিয়ে। আর দেখলে পুরো পাশাপাশি টয় ট্রেন যাচ্ছিলো আমাদের, তো খুব একটা ভালো আমাদের এক্সপিরিয়েন্স হলো এটা। তো তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও, আর এই ট্র্যাভেল সিরিজটা তোমাদের কেমন লাগছে সেটাও জানিও। তো চলো খুব তাড়াতাড়ি দেখা হতে চলেছে এই ট্র্যাভেল সিরিজের লাস্ট এপিসোডে, একটু অপেক্ষা ধরে রাখো, খুব তাড়াতাড়ি আমি আপলোড করার চেষ্টা করব। তো চলো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। তো টাটা, টেক কেয়ার অ্যান্ড গুড বাই ফ্রম শিলিগুড়ি।